এস মজুমদার কায়োপ্র্যাকটিক শান্ত শাহ আসছিল আমার কাছে গত 3 দিন আগে। তা আমরা তাকে 3টা সেশন চিকিৎসা দিয়েছি। তার সমস্যা হচ্ছে তার শোল্ডারে একটু অল্প ব্যথা, তার কোমরে প্রচণ্ড ব্যথা, তারপরে এগুলো পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা। তো এই তার সমস্যাগুলোর কথা আমরা আগেই বলেছি। এখন আমরা 3 দিন চিকিৎসা দিয়ে তাকে দৌড়তে দিয়েছি, উঠবস করতে দিয়েছি, হাঁটতে দিয়েছি, সকালে উঠেছি। আর কি এখন তোমার কাছে কিরকম লাগে বলো? আমার কাছে এখন আগে থেকে অনেকটাই ভালো লাগতেছে, কারণ দীর্ঘ 6টা মাস বিছানায় থাকার পর বাইরে বেরোতে পারতাম না, বাসায় থাকতাম। এখন অনেকটাই ভালো লাগতেছে, আমি দৌড়াতে পারতেছি, হাঁটতে পারতেছি, সেই দিয়ে ওঠানামা করতে পারতেছি, সবকিছু করতে পারতেছি। আমার নিজের সবকিছু কাজ আমি নিজে করতে পারি এখন, আগের থেকে অনেকটাই বেশি ভালো। আমরা মনে করি তোমার এখন উন্নতি 80%, এটা কি সঠিক? হ্যাঁ স্যার। আচ্ছা, তো 80% উন্নতি করে উন্নতি হয়েছে তাকে আমরা 10 দিনের ছুটি দিচ্ছি। তো 10 দিন ছুটির মধ্যে এখন তোমার মতো এই ধরনের রোগী যারা আছে তাদের জন্য কোনো নিউজ আছে, তোমার অ্যাডভাইস আছে? অবশ্যই আমার মতো যারা এরকম রোগে ভুগতেছে বা তাদের এরকম প্রবলেম আছে, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, অনেক অনেক জায়গায় ডক্টর দেখায়, অনেক ওষুধ খায়, মেডিসিন খায়, এতে আরো ক্ষতির দিকে চলে যায় মানুষ। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা এখনো এই নিউজটা জানে না বা এই খবরটা জানে না, তাদেরকে যারা জানে তারা যেন পৌঁছায় দেয় এবং জেনে স্যারের কাছে এসে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আশা করি তাদের জন্য অবশ্যই অনেক অনেক বেশি ভালো হবে। তোমাকে যে মধ্যে যে তুমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছো, দেখানোর পরে তোমার যে ওষুধপত্র খাইছো, সেই ওষুধপত্র খাওয়ার পরিণামে আমি শুনতে পাইছি যে তুমি 4-5 দিন বিছানায় পড়ে গেছিলে। জি স্যার, ব্যথার ওষুধ খায় আমার কি হয়েছিল? পেটের অনেক বেশি ক্ষতি হয়ে গেছিল, গ্যাস্ট্রিকের, তারপর শরীর অনেক দুর্বল হয়ে গেছিল গ্যাসের থেকে। এখন ওইটা আমরা রিকভারি করতে পারছি কতটুকু? ওইটা একদম 80% রিকভারি। খোদা হাফেজ।